আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন এবং আপনার দোয়া আমিও ভালো আছি। রীতিমতো দেখতে পাচ্ছেন কনকার রিপ্রেজেন্ট নিয়ে হাজির হয়েছি। আপনার কনকা এখন বর্তমানে ভালো একটা এখন ট্রেন্ডিং এ আছে, যাকে বলে পরেও আর কি যাকে বলে। কেন কনকা এমন একটা ফিচার, এগুলোতে 5 স্টার রেটিং দেওয়া আছে, 71% কার্মিল সেভ, 165 ভোল্টে ফ্রিজ চলবে এবং আবার ফ্রিজের জন্য অ্যাক্টিভেট করার জন্য মানে কার্বন দূর করার জন্য এখান থেকে একটা সেটেল করা আছে মেশিন। ঠিক আছে, এটা কোনো ফ্রিজে এরকমভাবে এত সিস্টেম পদ্ধতি নাই এবং এই ফ্রিজটা সবার জন্য পারফেক্ট হবে। দেখো অনেক সুন্দর একটা হোয়াইটের ভিতরে অনেক সুন্দর একটা কালার। ঠিক আছে, আর আমি একটা জিনিস বলে দিই, যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিও থেকে একটু উপকৃত হয়ে থাকলে একটা লাইক করে আমার পাশে থাকবেন। চলুন রিভিউ চালু করা যায়। 10 ইয়ার্স পর্যন্ত আপনি এটা যে আপনি সার্ভিস পাবেন। ঠিক আছে, এবং এটার কালারটা অনেক অস্থির, হোয়াইটের ভিতরে অনেক সুন্দর একটা কালার। আপনারা চাইলে এটা নিতে পারেন। আমি আপনার ভিতর পিকচারটা দেখাই। অনেক এটা ডিপোর সব আপনার পকেট আছে এবং নর্মালও আছে। ডিপোর দেখেন পকেট আছে, নর্মালও পকেট আছে এবং ডিপোর জায়গাটা দেখেন অনেক বড়। দেখেন ডিপের জায়গাটা অনেক বড় এবং এদিকে লকের একটা সিস্টেম আছে। তারপর দেখেন আমি আপনার যে পিচার কথাগুলো বলতেছি, দেখেন এখানে ডিমের তাক, খাবার দূর করার জন্য অ্যাক্টিভেট কার্বন ফিটিং করা আছে, নর্মাল আরেকটা তাক আছে। তারপর এদিকে বাড়ানোর কমানোর ভলিউম আছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আপনার চাইলে এটা নিতে পারেন। তারপরে এদিকে তাক আছে, আপনার চাইলে এটা উঠানামা করতে পারেন। এখানে অনেক সুন্দর ফিচার, এটা কোনো ফ্রিজে এত ভালো ভালো ফিচার নাই। তারপর যদি এদিকে যদি আপনার বরফ বেশি হয়, আপনি এটা মানে খোলা রাখতে পারেন। যদি বরফ যদি বেশি হতে চান তাহলে এটা লক করে রাখবেন, তাহলে আর ভিতর থেকে হাওয়াটা বাইর হবে না। আর এটা 100% কভার। কেউ যদি অ্যালুমিনিয়াম প্রমাণিত করতে পারে তাদেরকে 1 লক্ষ টাকা কোম্পানি পুরস্কার দিবে। আপনি শুধু আমাকে বলবেন, আমরা কোম্পানির কাছ থেকে পুরস্কারটা নিয়ে দেব। আর এটা আপনার বিশেষ করে ফ্রিজে বেশিরভাগ সমস্যা হয়ে থাকে আপনার যে সাইডে আপনার হাওয়া ঢুকে, মেন সমস্যা ওইখান থেকে। আপনি এগুলো প্রতি 3 মাস 4 মাস পর পর এগুলো পরিষ্কার করে রাখবেন এবং এই জায়গাগুলো যে জায়গাটা আপনি ফ্রিজের ডালাটা লাগে, যে ডালাটা লাগে এই ডালাটা পরিষ্কার করে রাখবেন। তাহলে মনে করুন আর সহসায় ফ্রিজ হাওয়া ঢুকবে না, কোনো সমস্যা হবে না আপনার। আর একটা জিনিস বলি, 1.5 থেকে 2 মাস পর পর, প্রতি 2 মাস পর পর ফ্রিজ পরিষ্কার রাখবেন। তাহলে আপনি ফ্রিজ 15-20 বছর 25 বছর কোনো প্রবলেম হবে না। শুধু গ্যাস ভরবেন 10 বছর পর বা যার যে টাইমে শেষ হবে ওই টাইমে শুধু গ্যাসটা ভরবেন। দেখবেন ফ্রিজ অতি সহসা কোনো আপনার জং ধরবে না। আপনার অনেকদিন লং লাস্টিং ব্যবহার করতে পারবেন। আর আমার চ্যানেল যারা এখন নতুন, দ্রুত সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি আপনাদের ভালো ভালো টিপস দেওয়ার জন্য বা আপনাদের কোনো পরামর্শ লাগলে আমাকে কমেন্ট করবেন। যেমন অনেক কমেন্ট করে যে বা ডিপ ফ্রিজ দেখানোর জন্য অনেক কমেন্ট করে যে আমার ফ্রিজে পানি পড়ে, অনেকে বলে ভাই আমার কারেন্ট বিল বেশি আসে। আমি সবাইকে এক একভাবে একজনকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করি। আপনিও আপনার মতামত আমার সাথে শেয়ার করবেন। অবশ্যই আমার যতটুকু আমার আছে, জানা আছে, আমি আপনার ততটুকু দিয়ে হেল্প করার চেষ্টা করব। অথবা কোনো কিছু দেখানোর জন্য বা টিভি বা ফ্রিজ বা ওভেন অথবা ব্লেন্ডার, এসিডিসি ফ্যান, বাল্ব, যেটা আপনার মনে চায় ওইটা আমাদের শোরুমে, এটা আমাদের নিজস্ব শোরুম, নিজস্ব চ্যানেল। যেটা আপনার প্রয়োজন ওইটা নিয়ে রিভিউ নিয়ে আসতে পারবো, কোনো প্রবলেম নাই। ঠিক আছে, আপনারা শুধু কমেন্ট করবেন এবং লাইক করে আমাকে সাপোর্ট করবেন। আপনারা আমার নিজস্ব একটা ফ্যামিলির মতো একটা লোক হবে, নিজস্ব মানুষ জান আপনার দ্বারা আর কয়েকটা লোক পাবো এরকম একটা স্থায়ীভাবে একটা স্ট্রং করতেছি। ঠিক আছে, আপনারা আমাকে সাপোর্ট করবেন। ঠিক আছে, এবং এই ফ্রিজটার গুণগত মানে অনেক ভালো। ঠিক আছে, এটা আপনার চাইলে যদি বলেন না আমি হোয়াইট নিব না লাল করে নিব, আপনার না লাল করে নিব না ব্ল্যাকের ভিতরে নিব, হ্যাঁ, বা ব্ল্যাকও নিব না, বা আমি একটা ফুলের ভিতরে নিব যেমন সবুজ, মানে যার যেরকম ইচ্ছা আপনি ওরকম নিতে পারেন, কোনো প্রবলেম নাই। এবং এটা 5 স্টার রেটিং, এটা 5 স্টার রেটিং এটা। ঠিক আছে, আমরা কনকা এবং সিঙ্গের দুটোটাই ডিলারশিপ। আমরা আবার মানে আমি অনেক ধরনের রিভিউ নিয়ে হাজির হই, আপনাদের বোঝানোর মতো আমার নাই, ক্যাপচার নাই। মনে করেন আমরা যেই সস্তার দামে দিয়ে থাকি, বাংলাদেশ গ্যারান্টি, এই দামে দিতে পারবে না। এবং আমি কাউকে না কথা তুলতে চাই না, এটা আর কি আমূলিয়া। আমার কথা হচ্ছে আমার যতটুকু কিস্তির মধ্যে থাকবে আমি ততটুকু পাবো। ঠিক আছে, এবং এটা কনকার ব্র্যান্ড, 10 বছর পর্যন্ত এটা সার্ভিস পাবেন। হ্যাঁ, অনেক ভালো, গুণগত মান অনেক ভালো, ফ্রিজ হিসেবে অনেক ভালো, কারেন্ট বিল অনেক কম আসবে।
খাবারও ফ্রেশ থাকবে। হ্যাঁ, খাবার কালারটা অনেক সুন্দর। এটা অনলি প্রাইস হলো বর্তমানে ৩৬,০০০ টাকা। আমাদের কাছ থেকে নিলে অনলি মাত্র পাবেন ৩২,০০০ টাকা। যদি সান নেয় তাহলে একটা স্ক্র্যাচ পাবে না। জি ভাইয়া, অনেকে বলবেন যে আপনি থাম্বনেলে দিছেন একটা কিনলে একটা ফ্রিজ ফ্রি। তার জন্য আমি বলবো, হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন স্ক্র্যাচ কার্ড, এটা ঘষলে আপনি ফ্রিজ পর্যন্ত ফ্রি। আমি আপনার বলি, দেখেন এখানে ইয়া করে দেওয়া হচ্ছে, একটা কিনলে একটা ফ্রি অথবা নগদ ছাড় ২০,০০০ টাকা পর্যন্ত। এটা আমি ছবি তুলে আপনার সমস্যা নেই, আপনি স্ক্যানে দিয়ে দেবো। আপনারা চাইলে এটা ঠান্ডা মাথায় পড়তে পারবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে বলছি। মানে যদি আপনি ছাড় নেন, ছাড় পাবেন আপনার ৪,০০০ টাকা। যদি ওইটা নেন তাহলে আপনি স্ক্র্যাচটা পাবেন না। আর যদি ছাড় না নেন তাহলে এটা ঘষলে একটা আপনার পর্যাপ্ত একটা ছাড় আছে, সর্বনিম্ন ৫০০ টাকা, এর উপরে ২০,০০০ টাকা পর্যন্ত ছাড় আছে, এবং সর্বোচ্চ পুরস্কার হলো ফ্রিজ। ঠিক আছে, এটা হলো মূল ইয়াটা। আমি আপনাদের একটা দেখাই, কার্ড দেখাই, দেখেন ইলেকট্রোমার্ট ঈদের খুশি এবার হবে বেশি জমজমাট, বেশি আর কি। একটা কিনলে একটা ফ্রি অথবা নগদ ছাড় ২০,০০০ টাকা পর্যন্ত। এই ঈদে কনকা ফ্রিজ একটা কিনলে স্ক্র্যাচ ঘষে পাচ্ছেন একটা ফ্রি অথবা নগদ ছাড় ২০,০০০ টাকা পর্যন্ত, এই ইত্যাদি। ঠিক আছে, এই পাশে তো লেগে সেম, ওই সেম। আর এই যে এই জায়গাটা ঘষবেন আর কি, এই জায়গাটা ঘষবেন। ঠিক আছে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।